হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু বেঙ্গলি নলেজ ওয়ার্ল্ড। তোমরা যারা আরআরবি গ্রুপ ডির পরীক্ষার্থী তাদের জন্য একটি বিশেষ আপডেট। যারা বহু প্রতীক্ষায় বসে আছো গ্রুপ ডি পরীক্ষা দেবে বলে, তাদের জন্য রেলওয়ে গ্রুপ ডি রিক্রুটমেন্ট বোর্ড এইমাত্র একটি বিশেষ আপডেট নিয়ে এসছে। অবশ্যই তোমরা দেখে নাও, খুবই গুরুত্বপূর্ণ। নোটিশে বলা হয়েছে যে এর আগে গ্রুপ ডিতে একটিমাত্র সিবিটি পরীক্ষা হওয়ার কথা ছিল। বর্তমানে কিন্তু আরেকটি সিবিটি অর্থাৎ সিবিটি 2 এর কথা উল্লেখ করা হয়েছে এখানে, যেটি আগে কিন্তু উল্লেখ করা ছিল না। অর্থাৎ এখানে প্রথমে সিবিটি 1 হওয়ার পর সিবিটি 1 পরীক্ষা শুরু হচ্ছে। বিশেষভাবে মনে রাখতে হবে, সিবিটি 1 এক্সাম শুরু হচ্ছে 23শে ফেব্রুয়ারি 2022। এবং বন্ধুরা, এই পরীক্ষা থেকে মোট শূন্যপদের 15 গুণ প্রার্থীকে আবার সিবিটি 2 এক্সামে ডাকা হবে, এখানে উল্লেখ রয়েছে, দেখো বন্ধুরা। এবং সিবিটি 2তে সিলেবাসটি নতুনভাবে দেওয়া হয়েছে, অর্থাৎ সিবিটির 2 এর কথা আগে কিন্তু উল্লেখ ছিল না, এখন উল্লেখ হয়েছে। এবং সিবিটি 2তে যে এক্সাম হবে তার যে সিলেবাস সেটি দেখো বন্ধুরা, মোট 120 নম্বরের হবে। সিবিটি 1-এর সিলেবাস আগের মতনই থাকবে। এবং এখানে জেনারেল সায়েন্স থাকবে 30 নম্বর, ম্যাথামেটিক্স থাকবে 30 নম্বর, রিজনিং থাকবে 35 নম্বর, এবং কারেন্ট অ্যাফেয়ার্স এবং জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 25 নম্বর। সর্বমোট 120 নম্বর এবং বরাদ্দ টাইম 90 মিনিট। অর্থাৎ এটি বিশেষ আপডেট আজকের, যে সিবিটি 2 এক্সাম নতুন করে নেওয়া হবে। অর্থাৎ সিবিটি 1 এক্সামের পর মোট শূন্যপদের 15 গুণ প্রার্থীকে আবার সিবিটি 2তে ডাকা হবে। তারপর পিইটি বিভিন্ন পরীক্ষা যেগুলো ধাপ রয়েছে সেগুলো কিন্তু হবে। অর্থাৎ আজকের বিশেষ আপডেট হচ্ছে আরআরবি থেকে, যে সিবিটি 1 এর পর কিন্তু আবার সিবিটি 2 এক্সাম হবে এবং সিবিটি 1 শুরু হবে 23শে ফেব্রুয়ারি থেকে। থ্যাংক ইউ। আজকের ভিডিও এই পর্যন্তই। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। এবং আমাদের চ্যানেলে নিয়মিত গ্রুপ ডির স্টাডি করা হচ্ছে।